হ্যালো ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন রয়েছি আমার ছাদে, আর আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, অলরেডি আবারও ফোঁটা ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে। আর লাইটনিং কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার ওভারঅল সিস্টেমটা থেকে আমি আজকে কত পাওয়ার পাচ্ছি সেটাই আমি আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যারা আমার ওভারঅল সিস্টেম সম্পর্কে জানে না তাদের একটু আমি ওভারভিউটা বলে দিই। এই যে বাঁদিকের যে দুটো দেখছেন, একটা মনোক্রিস্টালাইন পলিক্রিস্টালাইন, এরা আছে হচ্ছে সিরিজে, আবার ডান দিকের দুটো পলিক্রিস্টালাইন এরা আছে হচ্ছে সিরিজে। এই দুটো সিরিজকে আমি প্যারালাল করে কানেকশান করেছি, অর্থাৎ বুঝতে পারছেন দুটো সিরিজে থাকার জন্য এর যে ভিওসিটা সেটা বেড়ে যাচ্ছে, আর এই দুটো আপনার সিরিজে থাকার জন্য এর ভিওসিটা বেড়ে যাচ্ছে, ওদিকে অ্যাম্পিয়ার এক হয়ে যাচ্ছে। আবার দুটোকে আমি প্যারালাল করে দিয়েছি এই দুটো সিরিজের জোড়াকে, তার ফলে কিন্তু আমার অ্যাম্পিয়ারটা ডবল হয়ে যাচ্ছে। আর এটা করার কারণ হচ্ছে মেনলি এই ধরনের লাইটনিং কন্ডিশনে ভোল্টেজটা অনেকটা ড্রপ করে যায়, যাতে কিন্তু ব্যাটারিটা চার্জ হয় না। এই কারণেই এটাকে আমি এরকম সিরিজ করে প্যারালাল করেছি। আর এভাবে শোয়ানো আছে কেন, আমি আগের দিন ভিডিও সবাইকে জানিয়েছি, ঝড়ের হাত থেকে বাঁচাতে প্যানেলগুলোকে এভাবে শুয়ে দিয়েছি। যতদিন না এই ঝড়ের যে ঘনঘটা এটা না কাটছে, এরকম অবস্থায় থাকবে আমার প্যানেলগুলো, কারণ বাই চান্স ঝড় আসলে যদি উড়ে যায় তাহলে তো অনেক টাকার ক্ষতি হয়ে যাবে। সো এবার আমি নিচে যাব আমার সিস্টেমে, সেখানে গিয়ে আমি দেখাবো যে আমি কতটা ভোল্টেজ পাচ্ছি এখান থেকে আর কতটা কারেন্ট পাচ্ছি। তার আগে আমি দেখিনি, এই যে দুটো তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 6 mm এর ডিসি ওয়্যার। এই যে পাইপের মাধ্যমে কিন্তু এই তারটা চলে গেছে আমার ঘরের ভেতরে। ভিউয়ার্স, আমার ঘরের ভেতর আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন ওখান থেকে ডিসি লাইনটা এসছে থ্রু এইখানে। এই এমসিবিটার মাধ্যমে আমি এখানে যে কানেকশানটা রয়েছে এটাকে নামিয়ে দিলে আমার কানেকশানটা কেটে যায় সোলারের সাথে। আর এমসিবিটা এখন তোলা রয়েছে, তার মানে সোলারের সাথে আমার যে ইউটিএল গামা প্লাস এর কানেকশানটা রয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে রাখি, এই সময় কিন্তু আমার এখানে পাওয়ার কাট চলছে, তাই আমার এখানে কিন্তু সোলার আর ব্যাটারি দুটো ইউজ হচ্ছে। ভিউয়ার্স, এখানে কিন্তু আমার ব্যাটারিটা দেখতে পাচ্ছেন বাল্ক মোডে চার্জ হচ্ছে, আর লোড চলছে 17%। এর মধ্যে আছে একটা বিএলডিসি ফ্যান, একটা এই ঘরের যে লাইটটা জ্বলছে সেটা, আর সাথে আমার ফ্রিজটা চলছে, কারণ আমার এখানে পাওয়ার কাট চলছে। আর এবার দেখুন আমার এখান থেকে কত অ্যাম্পিয়ার কারেন্ট পাচ্ছি আর কত ভোল্ট আমার ভিওসি পাচ্ছি। সো সোলার থেকে আমি পাচ্ছি 33.5, এটা 33.9, এটা আপ ডাউন করছে। আর কত অ্যাম্পিয়ার পাচ্ছি দেখতে পাচ্ছেন, 6.2 অ্যাম্পিয়ার কারেন্ট কিন্তু আমি এই মুহূর্তে সোলার থেকে পাচ্ছি। আর আমার দেখুন ব্যাটারিটা চার্জ হচ্ছে, ব্যাটারিটাও চার্জ হচ্ছে। এখানে ব্যাটারি কখনো কখনো অন দেখাচ্ছে, অ্যাকচুয়ালি এটা বৃষ্টির সময়, আর যে কারণে কিন্তু লাইটনিং কন্ডিশন সব সময় সমান থাকে না, আর যে কারণেই কিন্তু এটা আপনার এরকম দেখাচ্ছে।